হাই ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আমি অর্পিতা। কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব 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 ভালো আছো। সকলকে জানাই হ্যাপি হোলি, হোলির শুভ কামনা। তো ঠিক আছে, তোমরা নিশ্চয়ই খুব মজা করেছো। আজকে দেখো, আজকে আমি একটা কিন্তু চ্যালেঞ্জ ভিডিও নিয়ে বসে পড়েছি। আমাকে একজন ভিউয়ার্স রিকোয়েস্ট করেছে যে তুমি নোজ ব্লোয়িং করার পরে নটটা যে জমবে সেটা তুমি বাটিতে করে দেখাও। হ্যাঁ, তা আমি তো বাটি নিয়ে বসেছি। আর আরেকজন ভিউয়ার্স আমাকে বলেছে যে যে স্নটটা তুমি কতটা কালেক্ট করলে সেটা অ্যামাউন্টটা আমাকে দেখাও। সেটাও কিন্তু আমি তোমাদের আজকে এই ভিডিওর লাস্টে কিন্তু দেখাবো যে কতটা অ্যামাউন্ট আমি কালেক্ট করেছি স্নটটা। ঠিক আছে, তা আমি বেশি কথা না বলে শুরু করে দিই তাহলে। আজকে হবে নোজ ব্লোয়িং অ্যান্ড স্নিজিং। হ্যাঁ, এই দেখো, এর জন্য আমি বাটি নিয়ে নিয়েছি। আর লাস্টে তোমাদের দেখাবো কতটা অ্যামাউন্ট আমি জমা করেছি। তো ঠিক আছে, শুরু করে দিই তাহলে।
রাস্তার সব বাচ্চারা খেলাধুলা করছে, একটু আওয়াজ আসলেও আসতে পারে, তো তোমরা অ্যাডজাস্ট করে নিও সেটা।
এর আগে একটা ভিডিও করেছি নোজ ব্লোয়িং এর উপরে, ওটাই আমি কিন্তু কন্টেনারে জমিয়ে দেখিয়েছিলাম। তবে আজকে কিন্তু আমি বাটি নিয়েছি শুধুমাত্র তোমাদের রিকোয়েস্টে, কারণ এরকম বাটিতে তোমরা বুঝতে পারবে, দেখো বুঝতে পারবে না, ওই জন্য আমি কন্টেনার নিয়েছিলাম। ঠিক আছে, তোমরা দেখতে চেয়েছো বাটিতে, বাটিতেই জমিয়েছি। তারপরে আমি ওটা কতটা কালেক্ট করেছি আমি তোমাদের মেপে দেখাবো।
তো দেখো ফ্রেন্ডস, এবার আমি তোমাদের দেখাচ্ছি। দেখো এটার মধ্যে কিন্তু মাপ সব লেখা রয়েছে। এটার মধ্যে আমি ঢেলে দেখাচ্ছি আমি কতটা স্নট জমা করলাম। পড়ছে না, দেখো এই দেখো এখানে লাস্ট আছে 2, 3, 6, 9, 12, 15। এখানে আমি জমা করেছি, দেখো তোমরা দেখতে পাচ্ছ। 2 আর 3 মাঝখানে আছে, মানে 2.5 ml আমি জমা করেছি। দেখা যাচ্ছে না, দেখা যাচ্ছে। 3 ml, 2.5 ml এর থেকে একটু বেশি, ওই 3 ml জমা করেছি। দেখো স্নট, ঠিক আছে। বাটির থেকে ঢেলে নিয়েছি, তোমাদের সামনেই তো দেখালাম। দেখো তো ঠিক আছে ফ্রেন্ডস, আজকের ভিডিওটা কেমন লাগলো তোমাদের আমাকে কিন্তু কমেন্টসে অবশ্যই জানাবে। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক করে দেবে, শেয়ার করবে আর সাবস্ক্রাইব করে দেবে। আবার দেখা হবে নতুন আরেকটা ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত খুব ভালো থাকবে আর আমার ভিডিওটা কিন্তু অবশ্যই দেখবে। টাটা।